আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ক্যাট 6 তার। তো এগুলোর মধ্যে আপনার ক্যাট 6, ক্যাট 5 বিভিন্ন ধরনের তার থাকতে পারে। তো আমার হাতে আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, এই যে একটা পাঞ্চ মেশিন। এই মেশিনটার মাধ্যমে এই যে কানেক্টরটা লাগাইল আছে, এই কানেক্টরটা সঠিকভাবে আমরা কিভাবে লাগাবো সেই বিষয়ে আজকে আলোচনা করব এবং আপনারা সঠিক নিয়মে কিভাবে লাগাতে পারবেন সেটা আমি সম্পূর্ণ লাইভ প্রুফে দেখিয়ে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি পাঞ্চ মেশিনের মাধ্যমে এই যে একটা কাটার দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে হালকা 2 ইঞ্চি নিয়ে আপনি এভাবে হালকাভাবে একটি ঘোরান দেবেন। ঘোরান দেওয়ার পর আপনি ধীরে ধীরে হালকাভাবে একটু জাতা দিবেন, ভালো করে একটু কেটে, যাতে আপনি এদিকটা খেয়াল রাখবেন যাতে আপনার কুরগুলা না কেটে যায়। এখানে কিন্তু 8টা তার আছে, 8টা তারের মধ্যে একটা তারও যাতে না কেটে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এই যে 8টা কুর আছে, এই 8টা কুর থেকে মূলত আমাদের কাজের কুর হলো গিয়ে 6টা। আমাদের 4টা হলেও চলে, রাউটারের মধ্যে চলে, এরপরেও আমরা 6টা দেব। আর 2টা হলো ব্যাকআপ কুর। তো দেখতে পাচ্ছেন আমি এখানে নীলকুটটা আমি নিলাম, নীলকুটটা নিলাম, তারপরে আপনার সবুজ কুটটা নিলাম, আর নিলাম কি কফি কুটটা, ঠিক আছে। তারপরে আপনারা টেনে টেনে এটা সোজা করে দেবেন। একটা কুর আমার সমস্যা, কুরটা আমি একটু কেটে ফেলে দিলাম। আপনারা এটা নিখুঁতভাবে কাজ করবেন, খেয়াল করবেন যাতে এগুলা কুর ভেঙে না যায় এবং নিখুঁতভাবে আপনি টেনে সমান করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি এগুলা কিন্তু সমান করে দিলাম। তো এটা কিন্তু একটা নিয়ম আছে, এটা কুর আপনি এই মাথায় কানেক্টারে যে কুরগুলা প্রথম দিবেন এদিকেও কিন্তু সেম দিতে হবে, না হলে কিন্তু আপনার লাইনটা চলবে না। তো আপনারা এই দিকটা খেয়াল রাখবেন, এদিকে যেই কুরগুলো আপনি সিরিয়ালভাবে রাখবেন ওই দিকেও কিন্তু আপনি সেম সিরিয়ালে কুরগুলো রাখতে হবে, এই যে এদিকে। তো আমি কি করলাম, প্রথমে আমি নিলাম নীল কুরটা, হালকা নীল, তারপরে আমি নিলাম মনে করেন হালকা হালকা কফি, তারপরে কফি, তারপরে হালকা সবুজ, তারপরে নিলাম হালকা কমলা। এভাবে আপনারা তারের গুঁড়িটা আপনারা টিপি দিয়ে ধরে রাখবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সমান করে দিলাম। দিয়ে আপনারা কি করবেন, এদিকে যে পোটটা দেখতে পাচ্ছেন এই পোটটার মাছ বরাবর আপনি হাফ ইঞ্চি অথবা 1 ইঞ্চি রেখে বাকিটা কেটে দিবেন, সমান করে কেটে দিবেন। তো আমি দেখতে পাচ্ছেন সমান করে কেটে দিয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ইনটেক কানেক্টর, সেই কানেক্টরটি এভাবে এদিকে দেখতে পারবেন একটি কিন্তু স্প্রিংয়ের মতো আপনার অ্যাঙ্গেল আছে, এই অ্যাঙ্গেলটা ওই দিকে রাখবেন উল্টা দিকে, যাতে পিনগুলা, এই যে পিনগুলা দেখতে পাচ্ছেন এই পিনগুলা, তা আপনি সোজাসুজি ধরে এটাকে এভাবে হালকাভাবে ঢুকিয়ে দিবেন। তো আমি দেখেন ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে দিয়ে একটু জাথা দিবেন, জাথা দেওয়ার পর এটা কিন্তু লেগে গেল, কিন্তু এখনও কিন্তু কাজটা হয় নাই। এই যে পাঞ্চ মেশিনের এখানে 2টা পোর্ট আছে, একটা হলো গিয়ে 8 পিস তারের আর একটা হলো 6 পিস তারের। তো আমার যেহেতু এটা 8 করে তার, সেহেতু আমি এটা 8 পিস এটা দিয়ে আমি কাজ করব। তো দেখতে পাচ্ছেন আমি তারপরে হালকাভাবে আপনি এটা চাপ দিয়ে দিবেন, চাপ দিয়ে দেওয়ার পর দেখতে পারবেন অনেক সময় কানেক্টরের সমস্যার কারণে কিন্তু আপনার এটা সমস্যা হয়ে যায়, যার কারণে আপনার কানেক্টরগুলো সঠিকভাবে লাগে না, তো আপনার ইন্টারনেট অ্যাক্সেসটাও পায় না। তো দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু এখন আর টানলেও ছুটবে না, এটা কিন্তু আমার সম্পূর্ণভাবে লেগে গিয়েছে। তো আপনি এদিকে আমি কী লাগালাম, প্রথম হালকা নীল, তারপরে নীল, তারপরে হালকা কফি, তারপর কফি, তারপরে নিলাম আমি হালকা সবুজ, তারপরে শেষ নিলাম আমি কি হালকা কমলা। তো সেম সিস্টেমে আপনারা এই কানেক্টরটা লাগিয়ে দিবেন, এদিকে যেভাবে আমি লাগিয়েছি এদিকেও সেমভাবে লাগাতে হবে, না হলে আপনার ইন্টারনেট অথবা সিসি ক্যামেরা চলবে না। এটাকে বলে ল্যান্ড পোর্ট, অথবা শহরাঞ্চলে অথবা যারা আইএসপি থেকে লাইন দেয় তারা কিন্তু এই ক্যাট 6, ক্যাট 5, ক্যাট 7 এগুলো তারের মাধ্যমেও কিন্তু লাইন দিয়ে থাকে। তো এটা ল্যান্ড পোর্টেই সবচেয়ে বেশি ব্যবহার করা হয়, যেহেতু অন্য থেকেই হোক, সুইচ থেকেই হোক, রাউটার থেকেই হোক, ল্যান্ড পোর্টে বেশিরভাগই
ব্যবহার করা হয়। এখন কিন্তু এটা টানলেও আর ছুটবে না। তো আপনারা দেখতে পারলেন, পরবর্তীতে আমরা এটার একটা ভিডিও নিয়ে আসবো যে আপনি এই পাঞ্চ মেশিন ছাড়া কেমনে আপনি এটা জোড়া দিবেন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।